চ্যানেল ব্লগে সবাইকে ঈদ মোবারক। আজকে আমি চলে যাচ্ছি আমার বাবার বাড়িতে বেড়ানোর জন্য। তো আমার মেয়েরা চলে গেছে তার বাবার সাথে, আমি আমার বোনের মেয়ে যাচ্ছি ওকে জুড়ে সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা। সবাই ঘোরাঘুরি করেন। দীর্ঘ 2 বছর কোভিড-19-এর পরে আমরা যেহেতু মুক্ত হাওয়া ঘুরতে পারছি, তো সবাই একটু ঘোরাঘুরি করি। 2 বছর তো লকডাউনের আর বাসার ভিতরে থেকেই চলে গেল, আনন্দই করতে পারি। তো এবার সবাই মজা করেন, আনন্দ করেন, বেশি বেশি ঘোরাঘুরি করেন। তবে অবশ্যই সচেতনতা বজায় রেখে ঘোরাঘুরি করবেন। যদিও আমি আজকে মাস্ক পরি নাই, তবে আসলে মাস্ক পরা উচিত। তো আমার আজকের ব্লগে আপনারা সবাই থাকবেন। আমি বাড়িতে গিয়ে আমার বাবার বাড়িতে গিয়ে আরও ভিডিও করবো, পরে এটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা সবাই ভালো থাকেন। ততক্ষণ পর্যন্ত আমি আবার পুরো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। ধন্যবাদ সবাই। চলে আসছি কচিঘাটা বাজারে। এখানেই আমরা বড় হয়েছি। কচিঘাটা অনেক স্মৃতি বিজড়িত। এখানে আমার কলেজ, সব কিছুই এখানে। এটা হচ্ছে নিচে যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে ফুলের গাছ যাওয়ার রাস্তা। কালিয়া চাপড়া চিনির মেল ছিল, যেটা বর্তমানে আছে মনে হয়, টাটা কোম্পানি করে নিয়ে গেছিল। তো এই চিনির মেলে যাওয়ার রাস্তা হচ্ছে এটা, কালিয়া চাপড়া চিনির মেল বললে সবাই চিনে, এটা ইতিহাসেও আছে। তো এটা ফুলের ঘাটের রাস্তা, এটা কচিঘাটা বাজার শুরু। এখন তো অনেক উন্নত হয়ে গিয়েছে। আমরা যখন ছিলাম এই দোকানপাটগুলি ছিল না। এখন বাজারটা অনেক বড় হয়ে গিয়েছে, থানা থানা একটা ভাব আছে বাজারে। যদি সময় পাই কলেজটা দেখাবো। কলেজে আজকে থেকে বৈশাখী মেলা শুরু। যদি সময় পাই আপনাদেরকে মেলাটাও দেখাবো। যে গেট, আজকে থেকে বৈশাখী মেলা শুরু কলেজ মাঠে। এটা আমরা যখন ছিলাম তখনও মেলা জমতো। এখানেই আমি বড় হয়েছি। এটা হচ্ছে কচিঘাটা ক্লিনিক, এই কোয়ার্টারেই আমরা থাকতাম। এটা হচ্ছে কচিঘাটা কলেজ। আমার পড়াশোনা এখানেই। এটা পোস্ট অফিস অনেক উন্নত হয়ে গেছে, আগে এত কিছু ছিল না। এটা হচ্ছে রেল স্টেশন যাওয়ার রাস্তা, হচ্ছে রেল স্টেশন যাওয়ার রাস্তা। আমরা এখন সোজা চলে যাব যে রেল ক্রসিং। রে কেমন আছো? এটার নাম হচ্ছে দানাপাটুলি। এখানে কিশোরগঞ্জ থানার শেষ। সামনে একটা ব্রিজ আছে, নতুন ব্রিজটা করছে। তো এই পর্যন্তই কিশোরগঞ্জ থানা, এরপরে কটিয়াদির থানা। আমাদের বাড়ি হচ্ছে কটিয়াদির থানা পড়ছে, কিশোরগঞ্জের লাস্ট কটিয়াদির। সামনে নতুন একটা ব্রিজ আছে, ব্রিজটা আপনাদেরকে দেখাবো।
একসময় নদী ছিল, এখন বরফ হয়ে খাল হয়ে গেছে। চলে আসলাম। থানা সমাপ্ত, পরে কুমিল্লারি থানা। প্রচুর পরিমাণ কাঠও পাওয়া যায়। যারা কিশোরগঞ্জের আশেপাশে আছে এখান থেকে কাঠ নিয়ে যেতে পারে। বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট সৈয়দ নজরুল ইসলাম, ওনার এলাকায়। এটা হচ্ছে যশোদল বাজার, এটা ওনার এলাকায়। সাবেক এলজিডি মন্ত্রী সৈয়দ আশরাফ, এটা ওনার চিত্রস্থান। এটা হচ্ছে যশোদল বাজার। পুরাটাই ওনার এলাকা, যদি এলাকাটা এখনো এতটা উন্নত হয় নাই, উন্নতির ছোঁয়া এখনো এতটা লাগে নাই। যতটা উন্নত হওয়ার কথা ছিল ততটা হয় নাই। এবার দিয়ে রেল লাইন চলে গেছে একবারে ভৈরব হয়ে ঢাকা, বানেশ্বর ঢাকা, ভৈরব, আবার ভৈরব থেকে ঢাকা, পরে চিটাগাং, সিলেট, যেতে গেলে রেল লাইন যাওয়া যায়। এটা এই রাস্তাটা হচ্ছে কিশোরগঞ্জ থেকে। আমরা যাবো বসিরহাটা বাজারে।
জায়গাটাই। মুক্তিযোদ্ধাদের স্মৃতিস্তম্ভ, রেল ক্রসিং। যেটা হচ্ছে স্মৃতিস্তম্ভ। তেমন উন্নত হয় নাই, যাই হোক পুরাটাই আপনাদের দেখানোর চেষ্টা করব, তো আমার সাথেই থাকুন। তুমি আসো কেমো নামাজ পড়ো তো, নামাজ পড়ো তো পাঁচ তো আম পারি ফুরকানা ভাই আইছে না, তুমি আসো কেমো নামাজ পড়ো তো, নামাজ পড়ো তো পাঁচ তো সবই পারো, সবগুলাই পাই রাখো না। আমি তোমার তো দেখছি না তো অতীন তুমি তো আমি পারি। এদিকে আসো, এদিকে আসো। এই আম পড়লে ফাইটে থাকা কে? মানে কি সোনার করে? না না অন্ধকার আমি এই আস্তে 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 বেল আছে, বেল বেল আছে। সমস্যা আস্তে আস্তে চালো, শব্দ শুনলে সমস্যা নেই, যাও শব্দ শুনলে বাবা রে, বের 1 কিলোমিটার দূরে তোমার সাইড দেবো। ছাগল আচ্ছা দাও, যাও না, সমস্যা নেই। এই সাইকেলটা দাও। আচ্ছা চালো না, চলো চলো ওমর চলো। ওমর আর বাঁচবো ওমর এগুলা আমি এক কামে মারি মানে সেটার দাড়ি কই সেটার দাড়ি নাই নাই সালা লাগে তুমি ট্যাবলেট খেয়েছো? না আমি তো রোজা করে পাঠাইছি, আমার কোনো আসে নাই তো। আমি আইতাছি সন্ধ্যা সময়টা হাজিরে দেবো মানুষ আইছে আমি 10টা টাকা আনছি, আমার দরকার করছে, কিন্তু আমি তোরে দেয়া আমি দিলে খালি বগল আমি রাখা আর আমি কইতা তো তুমি দিলে বাইরে বেশি আমার 10 কেন নাকের কাছে লাগে তুমি বাড়ি যারা বাইরে 50,000 টাকা যখন বিপদ পড়ে গেলে 1 লাখ টাকা দিবি। দেন তখন আবার আমি তাইলে এটা আমার 50 টাকা বেশি না, আমি 10 টাকা কি রকম জীবনে লাগি শেষ। আমার হইছে তোমার দ্বারা আমি আশা আসো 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 আসো। আখেরি বেতন বইরা লই আছে আমার সাফওয়ান সাফওয়ান কি করো কি করো? এই সাফওয়ান এদিকে আসো, এদিকে আসো, একটা জিনিস
এদিকে আসো ওইনে 6টা 50 টাইম বা 7 টাইম আজান দিছে না আবু দুটো করে দাও